What's up guys, it's Mr. Tripler and welcome to my channel guys. আজকে আমরা করতে আছি আনলিমিটেড এমো হ্যাক, মানে কোনো রকমের এমো আমরা নিবই না, তারপরও একই গান দিয়ে আমরা খেলবো পুরোটা র্যাঙ্ক ম্যাচ গাইস। আমাদের গেমের ভিতরে হাইপার ক্রিয়েট নামে নতুন একটা মেশিং এসেছে এবং ওই মেশিং এর ভিতরে এমন কিছু গান পাওয়া যায় ইনফিনিট এমো এর, যেই গানগুলোতে কোনো রকমের এমো লাগেই না এবং ওই গানগুলোতে এমো ছাড়াই আনলিমিটেড এমো পাওয়া যায়, মানে কোনো রকমের এমো নেয়া ছাড়াই ওই গানগুলো আমরা ব্যবহার করতে পারবো। এবং আজকে আমরা ওই গানগুলোর ওই চ্যালেঞ্জ করতে আছি, তো গাইস একটা মুহূর্ত মিস করো না। তো উইদাউট ওয়েস্টিং এনি মোর টাইম, লেটস স্টার্ট আওয়ার টুডেস ভিডিও। আরও একটা ম্যাচে আমরা নেমে গিয়েছি বিমা শক্তি অ্যান্ড ইয়ো গাইস, দেখতে পাচ্ছ আমরা নামলাম টোকেনের এখানে শুধুমাত্র টোকেনটা নেওয়ার জন্যই, কারণ আমাদের টোটাল মিলিয়ে লাগবে 600 টোকেন আমাদের হাইপার ক্রিয়েটটা নেওয়ার জন্য। আমাদের বিমা শক্তিতে একটা হাইপার ক্রিয়েটের মেশিন রয়েছে, ওই হাইপার ক্রিয়েট থেকে আমরা ইনফিনিট এমও এর গান পেয়ে যাব। ইনফিনিট মানে আনলিমিটেড এমও, ওইটার ভিতরে এমও শেষই হবে না, মানে আমরা যদি কোনো রকমের এমও নাও নেই তারপরেও ওই গানগুলো আমরা ব্যবহার করতে পারবো। ফ্রি ফায়ারে এই প্রথমবারের মতো এইরকম গান কিন্তু অ্যাড করা হলো। আরে চান্দুরা কিভাবে করে দৌড়াদৌড়ি করতেছে ভাই, আমি বাঁচবোটা কেমনে? খারাপে মনে হয় না, দেখছে আমাকে তাড়াতাড়ি করে ভাগো এখান থেকে গাইস। অলরেডি কিন্তু আমাদের 400 টোকেন হয়ে গিয়েছে, আর এরপরে যে আর মাত্র 200 টোকেন দরকার, আর 200 টোকেন মেবি সামনেই আমাদের পাওয়া যাবে, আর তারপরে যে আমাদের আনলিমিটেড এমো গুলো আমরা পেয়ে যাবো, আনলিমিটেড এমো এর গানগুলো। আরে ইয়ার এইখানে যদি এমো থাকে তাইলে আগে বললে কি হইতো চান্দু, তাইলে তো আমাদের এত ঘুরে ফিরে আসা লাগতো না। যে গাইস এই যে এইখান থেকে আমাদের এই এমোটা নেওয়া লাগবে, এই গানটা নেওয়া লাগবে, কিন্তু এনিমি ভাই তাড়াতাড়ি করে হাইপার ক্রিয়েটটাতে ক্লিক করে ফেলি। আর এই পরে যে আমরা গানটা নিতে পারবো না, কারণ এটা কতক্ষণ ধরে লোড হবে, আর লোডটা হওয়ার পরে যে আমরা গানটা নিতে পারবো। এখানে বিভিন্ন রকমের গান পাওয়া যাবে, কিন্তু আজকে আমরা নিব হচ্ছে ইনফিনিট গানগুলো, যেই গানগুলোর ভিতরে কোনো রকমের এমো দরকার হয় না, যেই গানগুলোর ভিতরে অলরেডি আনলিমিটেড বা ইনফিনিট লেভেলের এমো থেকে যাবে, ওইটার ভিতরেই থেকে যায়। দেখো গাইজ এই যে এখানে MP5টা এবং আরেকটা গান থাকা উচিত ভাই। আচ্ছা একটু পরে যে আমরা দেখবো যে ইনফিনিট গান কোনগুলো, এবং শুধুমাত্র সেগুলো দিয়ে খেলবো পুরোটা ম্যাচে ভাই। কোনো রকমের এমো পুরো ম্যাচের ভিতরে আমাদের দরকারই হবে না। এইরকম কখনো কোথাও দেখেছিলে গাইজ? দেখো এই যে লোড হয়ে গিয়েছে, এখানে MP4 এখানে ফোকাসড গানগুলো রয়েছে, অ্যান্ড এখানে দেখো এই যে আমাদের ইনফিনিট গানগুলো এখানে একটা পেয়ে গেলাম আমরা, আর এইখানে আরেকটা ইনফিনিট গান রয়েছে আমাদের M60, MP5 এবং M60, এই দুইটা গানে কিন্তু ইনফিনিট এমো রয়েছে। একটু পরেই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো গাইজ আমার কাছে কিন্তু কোনো রকমের এমো নেই। ভাই রে এত জোরে কেন মারতেছে খারাপে? এই এমো ছাড়া গানগুলো যে কি পরিমাণ পাওয়ারফুল হয় এই চান্দু তো সেটা জানে না, চান্দুরে জানাইতেছি দাঁড়াও। এই যে বসলাম আর মারলাম, সেকেন্ডের মধ্যে চান্দু ডাউন হয়ে গেছে ভাই রে ভাই। যে লেভেলে পাওয়ারফুল এই গানগুলো ভাই সব, এই দুইটা গান দিয়ে আমরা পুরোটা ম্যাচ খেলবো, এবং তারপরেও কোনো রকমের এমো আমাদের দরকারই হবে না, কোনো রকমের এমো ছাড়াই আমরা খেলতে পারবো। দেখো গাইজ আরেকটু এনিমিকে মাইরা নেই, তারপরে যে তোমাদেরকে দেখাইতেছে এই চান্দু নিচ থেকে আরেকটা মারতেছে আমাকে। এই চান্দুরে তো আপাতত দেখা যাচ্ছে না, তো এটা ভিতরে ঢুকে গেছে। চলো গাইজ উপরের দিকে রিভাইভ চলতেছে, ওই রিভাইভের চান্দুরে যে মাইটটা দেই, আগে রিভাইভ করতে দিব তারপরে যে মাইটটা দিব, ঠিক আছে? যত বেশি এনিমি অ্যালাইভ হবে তত বেশি আমাদের কিল করারও চান্স থাকবে। এমনিতেই ভাই সোলো ভার্সেস ডুয়োতে খেলতেছে, 26 জন অ্যালাইভ মাত্র নামলাম ভাই, এর মধ্যে 26 জন অ্যালাইভ কেমনে হয়? আচ্ছা গাইজ এই চান্দু রিভাইভ কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, আর এখন যে মাইটটা দিব চান্দু বের হইলে তো মাইটটা দিব। এই তো বের হইছে। ওরে খারাপ দেখছিল আমারে ভাই, কি ড্যামেজ দেখছো? 30-40 করে ড্যামেজ গুলো দিতেছে ভাই, এত ড্যামেজের। তারপরে আমার কাছে কোনো রকমের গান স্কিনও নাই, মানে গান স্কিন আছে কিন্তু এই যে গানগুলো স্পেশালাইজড গানগুলো ইনফিনিট এমও এর গানগুলো, এই গানগুলোতে কোনো রকমের গান স্কিন অ্যালাউ করেই না ফ্রি ফায়ার। আমি কিন্তু অলরেডি ইকুইপ করে এসেছি, কিন্তু এইটার ভিতরে কোনো রকমের গান স্কিন নাই। কিন্তু গান স্কিন ছাড়াও কি রকমের পাওয়ারফুল কাজ করতেছে দেখছো? এইটার মাধ্যমে তোমাদের যাদের গান স্কিন গুলো কম বা গান স্কিন নাই বা ভালো গান স্কিন নাই, তারা কিন্তু এই গানগুলো সহজেই ইউজ করতে পারো। এই লেভেলের ড্যামেজ পাবা ভাই রে ভাই, কি ড্যামেজ গুলো পাইতেছি, আর আমার কাছে কোনো রকমের এমন নেওয়াও লাগতেছে না ভাই সব, একেবারে ভয়ানক লেভেলে কাজ করতেছে। আর দেখো গাইজ আমি তোমাদেরকে দেখাই, আর কোনো এনিমি কি রয়েছে? এখানে আরেকটা এনিমি রয়েছে, এই চান্দুরে যদি মাইটটা দিতে পারি তাহলে একটু ভালো হইতো। আরে চান্দুরে আরেক খারাপে সোলো ডেয়ার নিয়ে বসে আছে ভাই। ওকে ওইটারও মাইট দিব, কোনো সমস্যা নেই। এই চান্দুরে যদি আগে মাইটটা দিতে পারতাম। ওরে ভাই একটু অপেক্ষা করো চান্দু, তোমার মাইটটা দিয়ে নেই ভাই। MP5 দিয়ে আমি গ্লুয়ালও ফাটাবো, প্লাস তোমার মাইরও দিব। চান্দু ওরা ডাউন হয়ে গিয়েছে, লেটস গো। এটা এসেছিল মেবি টিমমেটকে হিল করার জন্য না গাইস। এই দেখো আমাদের অলরেডি দুইটা গান দিয়ে কিন্তু আমরা সেই লেভেলে কোপ দিতেছি, কিন্তু তারপরেও আমাদের ব্যাগে কোনো রকমের এমওই নাই ভাই। আর সামনের দিকে কিন্তু আমাদের সোলো ডেয়ারের একটা এনিমি রয়েছে, যেই চান্দু সোলো ডে মানে মনে হয় ওর কাছে কোনো রকমের টোকেন ছিল না, ওর টিমমেটকে রিভাইভ
রিভাইভ করার জন্য সোলো ডিয়ার নিয়ে বসে আছে, কিন্তু এটার আমি মারবো না গাইস। আমি আপাতত এটারে ছেড়ে দিব যতক্ষণ পর্যন্ত সোলো একটু মারি অল্প একটু মারি, একটু ভয় দেখাই খারাপরে। ওরা কি ভয়টা পাইছে খারাপে, দেখো না ওরে কি দৌড়টা মারছে। এটারে ওখানে রেখে দিব আমরা আপাতত, এটারে মারতেছি না। আর সোলো ডিয়ার কমপ্লিট হওয়ার পরে যে ওরা মাইটটা দিব, ও উপর থেকে কে জানে ওরা মারতেছে রে। এই চান্দু মরে যাও না, সোলো ডিয়ারটা কমপ্লিট করো, আর তারপর মরলেও ময়ূর আমার কাছে চান্দু, অন্য কারো কাছে ময়ূর না প্লিজ। এই চান্দু আবার ডিমিট্রি অন করে বসে আছে দেখো না। আর সোলো ডিয়ার অলরেডি অলমোস্ট কমপ্লিট অবস্থাতে রয়েছে। তো আমাদের এই চ্যালেঞ্জের সামনে বরাবর যাওয়া লাগবে। গ্লুয়ালগুলো আগে ফাটাই ভাই, এমপি5 দিয়ে গ্লুয়ালটাও কত তাড়াতাড়ি ফাটাইতে পারতেছে দেখছো। সোলো ডিয়ারটা কমপ্লিট হও, এই তো কমপ্লিট হয়েও গিয়েছে। এইবার যে মাইটটা দিতে পারবো, কইরা খারাপ কিরে, এখানেই তো ছিল। ও চান্দু লাভ দিছে, লাভ দিয়ে এখানে আসছে। এই যে চান্দুকে পেয়ে গেছি, লেটস গো। দেখো ডাউন করে ফেলেছি ভাই, কি কাজ করতেছে ভাই আমাদের এই গানগুলো, দেখছো নি ভাই, মাথা নষ্ট করা কাজ করতেছে। কিন্তু তারপরে কোনো রকমের এমও ছাড়া, এমও ইউজ না করে এই লেভেলে কাজ করতেছে ভাই। উপরের দিকে ওরে একটা নামলো মাত্র, ও ওই যেটা নামলো ওইটা ছাড়াও আরেকটা এনিমি রয়েছে। এই চান্দরে তো মাইটটা দেওয়া যায়। আচ্ছা ভাই দিয়েও দিয়েছি, ডাউন হয়ে গিয়েছে ভাই। এই বসে এই স্পেশাল ইনফিনিট ওয়ালা M60টা দিয়ে মারলে ভাই যে লেভেলে ড্যামেজটা পাওয়া যাইতেছে, পিকে আসবো আর কোন রকমের এনিমি পাবো না, তা কি হতে পারে নাকি? এই দেখো চান্দু আবার কার সাথে ফাইট করতেছে রে ভাই, কি ড্যামেজে ভাই রে। আচ্ছা গাইজ এই চান্দুরে তো ক্লিয়ার করে দিয়েছে, কিন্তু এখানে অনেকগুলো এনিমি একসাথে রয়েছে ভাই। আচ্ছা 7টা কিল হয়ে গেছে। আরেকটা চান্দুরে মেবি আমি পেয়ে গেছি। এই চান্দু কি এটার পিছনে, এই তো রে চান্দুরে এখান থেকেই তো মাইটটা দিতে পারতাম, কিন্তু তার গ্লুয়ালটা ফাটিয়ে তারপর মারা লাগবে। এমনিতে M60 দিয়ে সেকেন্ডের মধ্যে গ্লুয়ালও ফেটে যায় ভাই সাব। 2টা কিল বলে হয়েও গেছে রে গাইজ। চলো আগে সেফ জোনে যেয়ে নেই, তারপর বাকি এই চান্দু তুমি খারাপ নেট ছিল না, দাঁড়িয়ে ছিল ভাই খারাপ। আরে কিল নিয়ে নিছে, নে 10 জায়গার মাইর কেন খাইতেছি ভাই আমি। গানগুলোর এখানেও কিন্তু ইনফিনিট আইকন উঠে বসে আছে, মানে এই গানগুলোর জন্য আমাদের কোনো রকমের এমও দরকার হবেও না। আমাদের ব্যাগ পুরোপুরি খালি, কোনো রকমের এমও আমরা নেইও নি, কিন্তু তারপরেও গানগুলো দিয়ে পুরোটা র্যাঙ্ক ম্যাচ আমরা খেলে আসলাম। আমরা কিন্তু আরামসে এই গানগুলোতে কোনো রকমের এমও নেওয়া ছাড়া ইচ্ছা মতো ব্যাগে ভরে মেডকিট নিতে পারবো। আর এই চান্দরে সেই লেভেলে জ্বালাইতেছে ভাই আমাকে। একটা চান্দু আমাদের সাথে টিম আপ করতেছে, বাকি এই একটা চান্দুই রয়েছে। এই চান্দুরে মারাবো, ও লাস্ট আরেকটা এনিমি রয়েছে। এই চান্দুরে মারতে পারলে আমাদের ভুইয়া ছিল। খারাপে কি মারলো দাঁড়াও তো দেখি, অর স্পেক্টেটর থেকে খারাপ ওয়ান টাপ মারা দিছে। ছিল আমাদের ইনফিনিট গানগুলোর চ্যালেঞ্জ। ইনফিনিট গানগুলোতে আমাদের আনলিমিটেড এমও অলরেডি ওই গানগুলোতে থেকে যায়, যার কারণে আমাদের বাইরে থেকে কোনো রকমের এমও নেওয়া লাগে না, এবং ইনফিনিট অবস্থাতেই ইনফিনিট এমওতেই আমাদের পুরোটা ম্যাচ আমরা খেলে ফেলতে পারি এই গানগুলো দিয়ে, কোনো রকমের এমও ছাড়া। এই গানগুলো হাইপার ক্রিয়েটে পাওয়া যাচ্ছে। হাইপার ক্রিয়েটে টোটাল মিলে 3 রকমের গান পাওয়া যাচ্ছে। এক হচ্ছে এই ইনফিনিট গানগুলো, আরেক হচ্ছে আমাদের M8-2B এর স্পেশাল স্কোপডওয়ালা যে থার্মাল স্কোপ যেটা ছিল এর আগেও আমরা ভিডিওতে ওইটা দেখিয়েছি তোমাদেরকে। ওই ভিডিওটা না দেখে থাকলে লাস্ট ভিডিওটা চেক আউট করে ফেলো আমাদের। আর এছাড়া আরেকটা আমাদের গান পাওয়া যায়, আর সেইটা হইতেছে আমাদের ফোকাসড গান AK-47, MAX-7 এবং আমাদের বিজন। এই 3টা গানে আমাদের ফোকাস গান পাওয়া যায়, যেই ফোকাস গানগুলোতে আমাদের অ্যাকুরেসি অনেক বেশি বেড়ে থাকে, যার কারণে আমরা অনেক আরাম করে এনিমিদেরকে মারতে পারবো কোনো রকমের অ্যাকুরেসি লুজ করা ছাড়া। এইটারও একটা চ্যালেঞ্জ টাইপ ভিডিও আসতে আছে, ওইটার জন্য অপেক্ষা করো গাইজ। ওইটাতে আমাদের কোনো রকমের এমও ছড়ায় না, ওইটাতে একেবারে এমও যেদিকে মারবো সেদিকেই যায়, মনে হবে একেবারে যে এমও হ্যাক করে রাখছি আমরা, এইম হ্যাক করে রাখছি এরকম মনে হবে। ওইটারও ভিডিও খুব শীঘ্রই আসতে আছে, ওইটার জন্য অপেক্ষা করে। আর আজকের এই ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে থাকে তোমরা তো জানাই কি করতে হবে, অবশ্যই লাইকটা দিয়ে দিও। আর যে লাইক দিচ্ছ তাদের সবার কাছ থেকে ছোট্ট খাটো হলে একটা কমেন্ট চাই, তোমরা তো জানোই যখন বেশি করে কমেন্ট করবে তখনই তোমার এইবার ভিডিওগুলো চলবে। তো গাইজ আজ পর্যন্ত, টিল নেক্সট ভিডিও অর স্ট্রিম, আল্লাহ হাফেজ গাইজ, পিস।